আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু সালমাস কিচেন। আজকে আমি তৈরি করব পোড়া বেগুনের ডোনাট। হয়তো অনেকেই অবাক হচ্ছেন, পোড়া বেগুনের ডোনাট এটা আবার কি জিনিস, কিভাবে তৈরি করতে হয় পোড়া বেগুনের ডোনাট চলুন দেখে নিই। পোড়া বেগুনের ডোনাট তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে একটি 250 গ্রাম ওজনের বেগুন, এটা লম্বাও হতে পারে অথবা এরকম গোলও হতে পারে, যে কোনো সাইজ হলেই হলো। আরও লাগবে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া, আমি 1/4 কাপ পরিমাণ নিয়েছি, যেটুকু লাগবে সেটুকুই ব্যবহার করব। আধা চা চামচ পরিমাণ চাট মশলা, 1 চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়া, আমি যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করব তাই লাল মরিচের গুঁড়া অল্প নিয়েছি। আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন অথবা নাও দিতে পারেন। 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া বা ভাজা জিরার গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি, আমি 2টি কাঁচামরিচ নিয়েছি, আপনারা ঝালের পরিমাণ কম অথবা বেশি করে নিতে পারেন। লবণ স্বাদ মতো, 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি এবং আরও লাগবে 1 কাপ পরিমাণ মিহি করে কুচি করা বাঁধাকপি কুচি এবং লাগবে সামান্য একটু তেল, জাস্ট বেগুনটার উপরে লাগিয়ে তারপর বেগুনটা আমি চুলায় পোড়াবো। বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি, উপরে যেটুকু পানি আছে সেগুলো মুছে নিব। মুছে নিয়ে সামান্য একটু তেল হাতে নিয়ে বেগুনটার চারদিকে এভাবে লাগিয়ে দেব। এখন বেগুনটাকে চুলায় দিয়ে পোড়াবো। বেগুনটাকে চুলার উপরে দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা একেবারে মৃদু রেখে চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলার আঁচটা মৃদু থাকবে, মৃদু আঁচে বেগুনটাকে পোড়াতে হবে। এক পাশ হয়ে গেলে এভাবে ঘুরিয়ে দিব এবং এভাবে চারপাশে বেগুনটাকে পুড়িয়ে নিব। 2-3 মিনিট পর একটু উল্টিয়ে দেখবেন একদিক পুড়েছে কিনা। যদি এরকম পোড়া পোড়া হয়ে যায় তাহলে এভাবে আরেক দিক একটু উল্টিয়ে দিতে হবে। এভাবেই চারপাশ পুড়ে নিতে হবে। বেগুনটা কিন্তু চারপাশ পোড়ানো হয়ে গেছে। এবারে চুলা বন্ধ করে দিয়ে প্লেটে তুলে নিলাম এবং এটাকে হাত দেওয়া যায় সেরকম ঠান্ডা করে নিব। ফিরে আসছি বেগুনটা মোটামুটি হাত দিয়ে খোসাটা ছাড়ানো যায় সেরকম ঠান্ডা হওয়ার পর। ফিরে এলাম বেগুন পোড়াটা হাত দেওয়া যায় ঠান্ডা হওয়ার পর। এবারে হাত দিয়ে এভাবে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নিব। বেগুনের খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এবারে পেছন দিকটা এভাবে কেটে নিব। কেটে এটুক ফেলে দিব এবং পুরো বেগুনটাকে 4 টুকরো করে নিব। এখন বেগুনটাকে একটা বড় পাত্রে নিয়ে নিলাম এবং এক এক করে বাকি উপকরণগুলো এর সাথে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, চাট মশলা, লবণ স্বাদ মতো, বাঁধাকপি কুচি, ধনিয়া পাতা কুচি এবং 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেক পরিমাণ নিব। পরে যদি লাগে আবার দেখে বাকিটুকু অ্যাড করব। এবারে সব একসাথে মিক্সড করে নিচ্ছি। খুবই সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। মিশ্রণটা একটু টাইট মিশ্রণ হবে, একটু শক্ত শক্ত মিশ্রণ হবে, মনে হচ্ছে বাকি চালের গুঁড়াও লেগে যাবে। দিয়ে দিচ্ছি, আবারও মিক্স করে নিচ্ছি। বেগুনের মিশ্রণটা তৈরি, হাত দিয়ে এরকম বড়ার মতো তৈরি করে নেওয়া যায়, এরকম হবে, তাহলেই হয়ে যাবে। এখন ভেজে নেওয়ার পালা, চলুন চুলায় চলে যাই। ডোনাট ভাজার জন্য তেল মোটামুটি গরম করে নিয়েছি, খুব বেশি গরম হওয়ার প্রয়োজন নেই, মোটামুটি গরম হলেই হবে। আমি অল্প তেল দিয়েই ভাজবো তাই অল্প তেলে গরম করে নিয়েছি। এবারে অল্প একটু বেগুনের মিশ্রণ নিয়ে এভাবে হাত দিয়ে বড়ার মতো করে চ্যাপটা করে দিব এবং মাঝখানে হাত দিয়ে এভাবে ফুটো করে দিব, ডোনাটের মতো করে দিয়ে তেলে ছেড়ে দেব। আমি সবগুলোই এভাবে একই সাইজ করে নিয়েছি এবং এগুলো হাতে নিয়ে জাস্ট মাঝখানে একটু ফুটো করে দিয়ে তেলে ছেড়ে দেব, তাতে করে তাড়াতাড়ি দিয়ে দেওয়া যাবে। এভাবে যে কটা জায়গা হয় দিয়ে দিলাম এক ব্যাচে, বাকি যে কটা আছে দ্বিতীয় ব্যাচে দিয়ে দিব এবং এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেগুনের ডোনাটগুলি এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। 2 পিঠ ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে টিস্যু পেপারের উপরে তুলে নিব, যাতে তেলটা সোক করে নেয়। দ্বিতীয় ব্যাচে রয়ে যাওয়া বাকি 3টি ডোনাট তেলে দিয়ে দিব এবং একইভাবে এইগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল পোড়া বেগুনের ডোনাট বড়া। তবে বেগুন পুড়ে আমরা পোড়া বেগুনের ডোনাট বড়া তৈরি করতে পারি এবং এটা খেতে খুবই সুস্বাদু। এটা বেশ ক্রিস্পিও হয় এবং খেতেও খুবই সুস্বাদু। এটা ভাতের সাথে অথবা এমনিতে স্ন্যাক্স হিসাবেও চায়ের সাথে খাওয়া যায় এবং খুবই মজা লাগে খেতে।
আশা করছি পোড়া বেগুনের ডোনাট বড়ার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।